আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 775 মোটর ব্যবহার করে ড্রিল বানাবেন এটা এবং সেটা বাসায় বানাতে পারবেন। এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটি মোটর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ড্রিল চক ব্যবহার করব যেটা 775 মোটরের। এই যে তারপর আমি পিভিসি পাইপ নিয়েছি, এটা কেটে আমি 2 ইঞ্চি পিভিসি পাইপ, এটাতে আমি সুইচের জন্য হোল করছি। এটা মূলত হাতল হিসেবে ব্যবহৃত হবে এবং হাতের কাছে এটা সুইচটা থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা তাতালের মাধ্যমে আমি এটা কিন্তু সুইচের জন্য যে একটি হোল তৈরি করে নিচ্ছি। পিভিসি পাইপটা কাটানো আমি দেখাইনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি দেখাইনি। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে এটা সিরিজ কাগজ দিয়ে ঘুরছে, কিন্তু আমি এইভাবে করে নিয়েছি। এই যে এইভাবে এটা এইটা সুপারগুলো দিয়ে আটকাবো। এখন এটা আমি গরম করে নেব, গরম করে নিয়ে তারপরে আমার এই পাইপের ভিতরে আমার যে মোটরটা সেটা কিন্তু ঢোকানো হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটু আমি গরম করে নিয়েছি পাইপটা। সো এটা আমি জায়গা মতো ফিট করে নিলাম। এরপরে 2টি ওয়্যার আমি একটি ছোট্ট ফুটো করে সেই দিক দিয়ে বের করে নেব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এই দিক দিয়ে তারটা বের করে নেব এবং এইটার ভিতরে আমি এখন এই যে হাতলটা আমি লাগিয়ে দেব। এতে দেখতে পাচ্ছেন হাতলটা, এটা একটি সুন্দর একটি হাতল তৈরি করেছি এবং এই যে দেখুন এটা খুব সুন্দরভাবে আমি সুপারগুলো দিয়ে আটকিয়ে দেব। খুব শক্ত করে আটকাতে হবে, যেহেতু আমি এটা হাতলটা ধরে আমি ড্রিল করব। সো এটাতে কিন্তু অনেক শক্তি লাগবে, এই জন্য আমি সুপারগুলো খুব সুন্দরভাবে বাইরের সাইডে এবং ভিতরের সাইডে খুব সুন্দরভাবে সুপারগুলো আমি দিয়ে আটকিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে এখন আমরা অপর পাশে সুপারগুলো ব্যবহার করব। সুপারগুলো দিয়ে দিলাম এবং আমি ভিতরের সাইডেও সুপারগুলো দিয়েছি। একটু শক্তপোক্ত করে লাগাতে হবে যেন ড্রিল করার সময় এটা ছুটে না যায়। চাইলে আপনারা এই মোটর দিয়ে ফ্যানও বানাতে পারেন, কারণ এটার অনেক শক্তি রয়েছে। তারপরে আমি এটা যে পিছনের সাইডে সেটা জন্য আমি একটু কেটে নিলাম এবং এখানে একটা পিভিসি পাইপ লাগিয়ে দিলাম এবং এখানে আমি একটু হোল করে নিয়েছি যাতে করে এটার ভিতরে বাতাস ঢুকতে পারে। এরপর আমি পিছন সাইডে একটা লাগাবো পিভিসি পাইপের শীট এবং আমি ডিসি ফিমেল সকেট ইউজ করছি আমি পাওয়ার ইনপুট দেওয়ার জন্য। আমি ডিসি ইনপুট হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন 12 থেকে 24 ভোল্ট। তো আমি 12 ভোল্ট ব্যবহার করি এবং 19 ভোল্ট ব্যবহার করি। এটা ল্যাপটপের চার্জার দিয়ে চালানো যায়। খুব শক্ত করে টাইট দিয়ে নিলাম। এবার সুইচের পরিমাণ তার আমি কেটে নিচ্ছি এবং সকেটের সাথে কানেক্ট করব। এরপর আমি সুইচের সাথে কানেক্ট করব। সুন্দরভাবে সোল্ডারিং করে নিলাম। এবার সুইচটি কানেকশন করার পালা। সুইচটি কানেকশন হয়ে গেছে, আর একটি ওয়্যার কানেকশন করতে হবে। সো আমার 2টি ওয়্যার কিন্তু কানেকশন করা ওকে এবং আমি সুইচটি এবার ভিতরে ঢুকিয়ে দেব এবং আমি এবার ডিসি ইনপুট দিয়ে চেক করছি যে এটা কাজ করছে কিনা। সো এটা কাজ করছে। এরপর আমি আঠা দিয়ে পিছনের যে পিভিসি শীটটি সেটি লাগিয়ে নিলাম ডিসি সকেট সহ। এবার আমি ড্রিল চকটি কানেকশন করব। সো ড্রিল চকটি এই বুশের ভিতর, মোটরের বুশের ভিতর ঢুকিয়ে একটু বাড়ি দিলেই ঢুকে যাবে।
এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে এরপর আমি এল কির সাহায্যে এটা আমি সুন্দর করে টায়ার দেবো। এই দুই পাশে দুইটা এল কির নাট রয়েছে, সো সেটা কিন্তু আমি টাইট দেব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এল কি দিয়ে আমি সুন্দর করে মজবুত করে টাইট দিতে হবে, না হলে কিন্তু এটা খুলে যাবে। সুন্দর করে টাইট দিয়ে দিলাম। একটি কথা বলে রাখি বন্ধুদেরকে যে আমার ভিডিও বানাতে প্রচুর কষ্ট হয়, সো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি দেখতে পাচ্ছি যে অনেক দর্শক আমার ভিডিওটি দেখে, বাট তারা কিন্তু আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে না। সো আমাদের সকল সাবস্ক্রাইবারদের একটু বলতে চাই যে আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যা কিছু জানতে মন চায় আপনারা এখানে কমেন্ট করতে পারবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কষ্ট করতে হয়। সো আপনারা একটু যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমরা আরও উৎসাহিত হই, নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যে কোনো সহযোগিতার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন কীভাবে হেল্প করতে পারি, বিভিন্ন ইলেকট্রনিক্স প্রজেক্ট সম্পর্কে কীভাবে হেল্প করতে পারি সেটি জানতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। পাওয়ারফুল একটি ড্রিল তৈরি হয়েছে, এটা দিয়ে আমি দেখুন 2 ইঞ্চি একটা কাঠ ফুটো করছি 6 mm ড্রিল বিট দিয়ে, এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। আমি এখানে পাওয়ার সোর্স হিসেবে 19 ভোল্ট ব্যবহার করেছি। আপনারা যদি আরও বেশি পাওয়ার দেন তাহলে আরও 24 ভোল্ট দিলে এটি আরও খুব জোরে ঘুরবে এবং খুব সহজভাবে সুন্দরভাবে কাজ করতে পারবেন। সো আজকের মতো এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।